বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা আজ আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতা কোপায়। শুরু করছি। পদ্মা কোথায় চলেছে দূর আকাশের তলায়, মনে মনে দেখি তাকে, একপারে বালুর চর নির্ভীক, কেননা নিঃস্ব নিরাসক্ত, অন্য পারে বাঁশবন আমবন, পুরনো বট পোড়ো ভিটে, অনেক দিনের গুঁড়ি মোটা কাঁঠাল গাছ, পুকুরের ধারে সর্ষে ক্ষেত, পথের ধারে বেতের জঙ্গল, ১৫০ বছর আগেকার নীলকুঠির ভাঙা ভিত, তার বাগানে দীর্ঘ ঝাউ গাছে দিনরাত মর্মধ্বনি, ওইখানে রাজবংশীদের পাড়া, ফাটল ধরা খেতে ওদের ছাগল চড়ে, হাটের কাছে টিনের ছাদওয়ালা গঞ্জ, সমস্ত গ্রাম নির্মম নদীর ভয়ে কম্পান্বিত। পুরাণে প্রসিদ্ধ এই নদীর নাম মন্দাকিনীর প্রবাহ ও নাড়িতে, ও স্বতন্ত্র, লোকালয়ের পাশ দিয়ে চলে যায়, তাদের সহ্য করে, স্বীকার করে না। বিশুদ্ধতার আভিজাতিক ছন্দে একদিকে নির্জন পর্বতের স্মৃতি, আরেকদিকে নিঃসঙ্গ সমুদ্রের আহ্বান। একদিন ছিলেন ওরই চরের ঘাটে নিভিতে, সবার হতে বহুদূরে, ভোরের শুকতারাকে দেখে জেগেছি, ঘুমিয়েছি রাতে সপ্তর্ষির দৃষ্টির সম্মুখে নৌকার ছাদের উপর। আমার একলা দিনরাতের নানা ভাবনার ধারে ধারে চলে গেছে ওর উদাসীন ধারা। পথিক যেমন চলে যায় গৃহস্থের সুখ দুঃখের পাশ দিয়ে, অথচ দুধ দিয়ে, তারপরে যৌবনের শেষে এসেছি তরুবিরল এই মাঠের প্রান্তে। ছায়াবৃত সাঁওতাল পাড়ার পুঞ্জিত সবুজ দেখা যায় অদূরে। এখানে আমার প্রতিবেশিনী কোপাই নদী, প্রাচীন গোত্রের, গরিমা নেই তার, অনার্যতার নামখানি কতকালের সাঁওতাল নারীর হাস্যমুখর কলভাষার সঙ্গে জড়িত। গ্রামের সঙ্গে তার গলাগলি, স্থলের সঙ্গে জলের নেই বিরোধ, তার এপারের সঙ্গে ওপারের কথা চলে সহজে। শনের ক্ষেতে ফুল ধরেছে একেবারে তার গায়ে গায়ে, জেগে উঠেছে কচি কচি ঝানির চারা। রাস্তা যেখানে থেমেছে তীরে এসে, সেখানে ও পথিককে দেয় পথ ছেড়ে, কলকল স্ফটিক স্বচ্ছ স্রোতের উপর দিয়ে। অদূরে তালগাছ উঠেছে মাঠের মধ্যে, তীরে আম গাছ আমলকির ঘেঁষাঘেঁষি। ওর ভাষা গৃহস্থ পাড়ার ভাষা, তাকে সাধু ভাষা বলে না। জল স্থল বাঁধা পড়েছে ওর ছন্দে, রেশারেশি নেই তরলে শ্যামলে। ছিপছিপে ওর দেহটি বেঁকে বেঁকে চলে ছায়ায় আলোয়, হাততালি দিয়ে সহজ নাচে। বর্ষায় ওর অঙ্গে অঙ্গে লাগে মাদলামি, মহুয়া মাতাল গায়ের মেয়ের মতো ভাঙে না, ডোবায় না। ঘুরিয়ে ঘুরিয়ে আবর্তের ঘাগরা দুই তীরকে ঠেলা দিয়ে দিয়ে উচ্চ হেসে ধেয়ে চলে। শরতের শেষে স্বচ্ছ হয়ে আসে জল, ক্ষীণ হয় তার ধারা, তলার বালি চোখে পড়ে। তখন শীর্ণ সমারোহের পাণ্ডুরতা তাকে তো লজ্জা দিতে পারে না। তার ধন নয় উদ্ধত, তার দৈন্য নয় মলিন, এই দুয়েরই তার শোভা। যেমন নটি যখন অলঙ্কারে ঝঙ্কার দিয়ে নাচে, আর যখন সে নীরবে বসে থাকে ক্লান্ত হয়ে, চোখের চাউনিতে আলস্য, একটুখানি হাসির আভাস ঠোঁটের কোণে। কোপায় আজ কবির ছন্দকে আপন সাথী করে নিলে, সেই ছন্দের আপোষ হয়ে গেল ভাষার স্থলে জলে, যেখানে ভাষার গান আর যেখানে ভাষার গৃহস্থলী। তার ভাঙা তালে হেঁটে চলে যাবে ধনুক হাতে সাঁওতাল ছেলে, পার হয়ে যাবে গরুর গাড়ি আঁটি আঁটি খড় বোঝাই করে, হাটে যাবে কুমোর ঝাঁকে করে হাঁড়ি নিয়ে, পিছন পিছন যাবে গাঁয়ের কুকুরটা, আর মাসিক ৩ টাকা মাইনের গুরু ছেঁড়া ছাতি মাথায়, আর মাসিক ৩ টাকা মাইনের গুরু ছেঁড়া ছাতি মাথায়।